একক যাত্রা টিকিট আগারগাঁও। আগারগাঁও দে আবার। হ্যাঁ এবার একটা। হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ এবার টাকা দে একটা। আবার দে। ভয় করছিস কে? টাকা টিকিট দেবে, এখানে একটা টিকিট দেবে, এখানে পড়বে, এটা নিয়ে নে। থাম, টাকা দেখা। এবার মেট্রো রেলের প্রথম যাত্রী। এখন এই যে ট্রেন চলে আসছে, আমরা এখন ট্রেনে উঠবো। চলে যাবে আমরা এখন বের হয়ে যাবো। এই বের হওয়ার জন্য এই যে কার্ডটা দিলাম, কার্ড নিয়ে চলে গেছে ভিতরে, দরজাও খুলে গেছে। এই যে আমরা এখন বের হয়ে গেলাম, চলে। এখন আমরা একেবারে নিচে নেমে যাব, আমাদের ভ্রমণ শেষ।